কবি নমিতা বোসের স্বরচিত কবিতার আবৃত্তি সংকলন তোমায় খুঁজছি, আবৃত্তি জয়ন্ত ব্যানার্জি এবং নমিতা বোস। সুপ্রভাত হেবির সন্ন্যাসী, আলো অমৃতের মগ্নতায় সুপ্রভাতে পৃথিবীকে দেখেছি আর এক রূপে। গঙ্গোত্রী হিমালয় হতে অতীত তীর্থজল বর্তমানকে স্পর্শ করে ভবিষ্যতের বিশুদ্ধ প্রত্যয় আমার কবিতার ভিতর, সেখানেই মুক্তির অসীম খুঁজে পেয়েছি। হেবির সন্ন্যাসী, শুদ্ধ ব্যাকরণে তোমার বাণী সমস্ত যন্ত্রণাকে উপেক্ষা করে তোমার পথে চেয়ে আছি। এক অনবদ্য বিস্ময় রচনার সাথে সাথে শুরু হয় আমার দীর্ঘ সংগ্রাম। ভোরের বর্ণালীতে তোমাকে আমার প্রথম প্রণাম। রুদ্ধ বাসনা। অনন্ত সাধনের পথ ধরে এই সময় দয়া দান দমনের আজার পাঠ নেই, আছে আত্মকেন্দ্রিক বিলাসের বাসনা। চারিদিকে চৈতন্যের দরজাগুলো ক্রমেই বন্ধ হয়ে যাচ্ছে, বোধের আভাস গৃহে শুধুই নির্বোধের ভাবনা। শান্ত সমাহিত হয়ে উঠছে না জ্ঞান গর্ভের শুদ্ধাচারে, নৈতিক প্রয়াসটুকু নেই। হিরণময় পথের খোঁজে যেতে চায় না মোহ মায়াজালে জর্জরিত সমাজ। জাহ্নবী যমুনার দেশে থেকে থেকে রক্তাক্ত আগুন রাত্রির আর্তচিৎকার, বৈদিক মন্ত্রের প্রার্থনা গৃহের আজ বড়ই অভাব। সেখানে প্রবুদ্ধ চৈতন্যের স্তব নেই, শুদ্ধতার ওমের স্পর্শ নেই। শুধু বিবাদের দীর্ঘ পথে নিষ্ঠুর চাতুরালির নোনতা মাটির বিষাক্ত বিষ মিশে যাচ্ছে বাতাসে। হে কল্পতরু, যারা তোমাতে মুগ্ধ হয় না, এই শূন্যের পূর্ণতায় তুমি আছো স্বীকার করে না। এমনকি তোমার পদচিহ্নে তৃষা জাগায় না, এ ঘোর কোন প্রলয়ের রুদ্ধ বাসনা। প্রভু, এ ঘোর কোন প্রলয়ের রুদ্ধ বাসনা। উপনিষদ। তুমি উপনিষদ, বেদ বেদান্ত, তুমি শুদ্ধ চৈতন্য, তুমি অনন্তের অনন্ত, অনাথের নাথ, তুমি বিশ্বব্রহ্মাণ্ড, তুমি জগৎ পিতা, তুমি শ্রেষ্ঠ, তুমি আদি গঙ্গা যমুনা সরস্বতী তোমার কৃপাতেই বয়ে যায়। পাঞ্চজন্যে পৃথিবী তোমাকে বরণ করে নেয়, ভাব থেকে মহাভাবে, অকুল থেকে গভীরে। কখনো বা বিষয় ঐশ্বর্য ফেলে প্রজ্ঞা ঐশ্বর্যের দীপ্ত সমীরে ভেসে আসে কৃপা কণা মহাসুর। তোমার চরণ নৈবেদ্য সাজাতে সাজাতে তৃষ্ণার্ত মন তোমার দর্শনের অপেক্ষায় নিজেকে পরিতৃপ্ত করবে বলে ত্যাগ থেকে মহাত্যাগে নিজেকে উৎসর্গ করছে প্রতিক্ষণে। ভারতের নিবেদিতা। হে প্রিয় সেবিকা,
হে বান্ধবী, একাধারে জননী, ভারতের নিবেদিতা তুমি। তুমি নারী শিক্ষার প্রেরণা, তুমি সমাজের জাগিয়েছ চেতনা। তোমার তুলনা নাই, তুমি ভারতের নিবেদিতা। তাই সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের মানুষ কন্যা, তুমি স্নেহময়ী মহিষী ধন্যা। তুমি দেবী অসীম তোমার গুরুভক্তি, একাধারে শিল্পের জাগরণে তুমি, ভারতের নিবেদিতা তুমি। ভারতবর্ষ মহাজাগরণে এলে তুমি ভারতের টানে, ভারত সেবিকা ব্রহ্মচারিণী নিবেদিতা তুমি। ধন্য আমাদের ভারতভূমি, ধন্য আমাদের ভারতভূমি। সৃষ্টির মাঝে শুধু তুমি আমার কলম, কবিতার যত বই লিখেছে সমস্তটাই তোমাকে ভালোবেসে। প্রত্যেক শব্দ থেকে উঠে আসা ছন্দ সবই তোমার জন্য। আমার আবেগ, যন্ত্রণা, অনুভূতি সবটাই এবার আমি বলতে পেরেছি। যারা আমাকে অবহেলায় মনে রাখতে চায় না কখনো, ধীরে ধীরে নিভৃতে করেছে খুন আমার ভিতর তীব্র আগুন। গর্জে ওঠা প্রতিবাদ শুনিয়েছিল সেদিনের প্রতিহত সংলাপ, ঝরে গেছে কত অশ্রুজল। সমব্যথী তুমিও হয়েছ, তুমি আমার সম্বল। তাদের সামনে সাহিত্যের মঞ্চ ঘিরে, সংস্কৃতির মাঝে তুমি আমায় রেখেছ। আজ আমি চিৎকার করে বলতে পারি, হে রবীন্দ্রনাথ বিশ্বকবি, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি। তোমায় খুঁজছি, আমি খুঁজছি তোমার বাঁশি, খুঁজছি তোমার হারিয়ে যাওয়া সুর। তোমার দেয়া পত্রগুলো খুঁজছি আজও, আমার ডায়েরির পাতায় তোমার দেওয়া ঠিকানা বহুকাল আগেই হারিয়ে গেছে। সমস্ত বিফলতার কবিতাগুলো জানি না কবে খুঁজে পাব। যদি বলি বিলুপ্তির অন্ধকারে কিংবা অজানা শূন্য পথে, বৈশাখের সূর্য কিরণে অথবা ভোরের স্বপ্নে তোমায় খুঁজে চলেছি। ওগো কবি, 25শে বৈশাখে তোমার শুভ জন্মদিনের পূর্ণ প্রভাতে নব বসন্তের একখানি মালা গেঁথেছিলাম শুধু তোমার জন্যে। আমি সাধারণ মেয়ে, এই শ্রাবণের প্রেম অর্ঘে গেঁথে দিলাম ছন্দ স্বর তরঙ্গ বৈশাখ পুনঃ। বিশ্বাস করো, খুঁজে চলেছি আজও ঠিক তোমায়। যেন প্রিয়তমাশু, সেদিনের কথা মনে পড়ে তোমার? আমার আনন্দ বেদনার গধূলির জানালায় সেদিন ছিল চঞ্চলতার লাবণ্যের বৃষ্টির ছটা। তোমার কোমলতার পথ চলা, আমার কানে কানে সে এক কথা বলা। দুজনার অপূর্ব দৃষ্টি বিনিময়ের পর তুমি যখন ধীরে ধীরে ভুবন ডাঙার মাঠ পেরিয়ে, আমি তখন ব্যালকনিতে দাঁড়িয়ে। কি মনে আছে তো, তুমি যখন ময়ূরী রাতে শিউলি তলায়, আমি তখন শরৎ কাব্য নিয়ে তোমার মুখোমুখি জানালায় তোমাকে দেখার
আনন্দের অপেক্ষায়। তোমার পায়ের নূপুর বাজবে যখন আম্রপালির পাতায় পাতায়, আর হাসিতে ঝরবে শিশিরের দানা ঘাসের ডগায়। এবার এবার নিশ্চয় মনে পড়েছে, সেদিন তোমার ওই চোখের কোণে ছিল সজল আকাশ, হঠাৎ তারই মাঝে আমার প্রতি তোমার অভিমানী জল ভরা মেঘ দেখি, অমনি মনের দরিয়ায় শিহরণ জাগে আমার প্রেমের বন্দরে। তুমি কি জানো, আমি তখন তোমার প্রতীক্ষায় অনেক আশা নিয়ে রাতের অভিসারে, আজ তিপ্পান্নতে এসে ফিরে যেতে ইচ্ছে করে তেল রঙা জল ছবিটার একুশ বছরে, ভোরের কুয়াশায় উপেক্ষা না করে রঙিন পালকে ঢাকা স্বপ্নের একটা অবকাশ দিও। কেমন তুমি, ভালো থেকো। নিঃশব্দে ভালোবেসে তুমি যখন আমাকে নিয়ে তোমার বাস্তবের আনন্দ বেদনায় ভাবছিলে, তখন আমার মধ্যে ভালোবাসার রেশটুকুর কোনো চিহ্নই ছিল না। এমনি করে চলতে চলতে এক বুক শূন্যতা নিয়ে হঠাৎ একদিন কোথায় হারিয়ে গেলে, আর কোনো দিন ফিরে এলে না। সকল অপরাধের দায় আমাকে নিতে হলো, আজও আমি সেদিনের কথা ভুলতে পারি না। চেনা জানার পথ দিয়ে ডাক পাঠিয়ে এতগুলো বছর পর আজ তুমি এলে, সেই অস্তিত্বহীন সম্পর্কে ছিল না কারো স্বার্থপরতা, ছিল না কারো বৈরিতা, ছিল শুধু ভালো লাগা। সে আজ অনেক দিনের, অনেক দূরের কথা, তাই গভীর নিরালায় সেদিনের চেনা মানুষের স্মৃতিখানি অচেনা ছবির মতো ছায়া ঘন প্রসন্নতায় তোমাকে ঢেকে রেখেছি। তুমি কি জানো, এতগুলো বছর ধরে পথ চলতে চলতে আমার ভিড়ের মাঝে তোমাকে হারিয়ে ফেলেছি। কাছেই আছি, অনেক কথা বলবো তোমায়, কবিতা যখন গান শোনায় ছন্দ সুরে মন ভোলায়, চেয়ে দেখো তোমার কাছেই আমি, ভালোবাসা যন্ত্রণায় মন ভোলানো মোহনায় ডাক দিয়ে যাও অজানায় এই নিরালায়, দাঁড়িয়ে কেন তুমি, চেয়ে দেখো তোমার কাছেই আমি। ওই যে বাঁশি বাজে দূরে মোহনপুরের নদীর ধারে, কুসুম বনে ভ্রমর এলো, ভাবছো তুমি কি, বলো না ভাবছো তুমি কি, চেয়ে দেখো তোমার কাছেই আমি। আমাদের বসন্ত, বসন্তের রঙে ভালোবাসাকে রাঙিয়েছি তোমাকে সুখী করব বলে, পলাশের আবিরে স্নান করে নিবিড়তায় ভাসব বলে তোমাকে স্পর্শ করেছি। নতুন দিগন্তে ছুটতে গিয়ে বৈশাখের আবরণে বসন্তকে ক্ষণে ক্ষণে হারিয়ে ফেলি। আমার অন্তর জুড়ে বসন্ত যদি এনে দিতে পারো, তাহলে বুঝব ভালোবাসার মর্ম তুমি বোঝো। বসন্তের কৃষ্ণচূড়া পলাশ শিমুলেরা এক অনুভূতির বার্তা দিয়ে যায়, সেখানে সৃষ্টির মাধুর্যের পূর্ণ লাবণ্যে তুমি ছাড়া আমার বসন্তই আসে না। সে কথা কখনো কি জেনেছ, তবু মনে রেখো। বাংলার স্মৃতি, নরম শরতের হিমে ভেজা
ঘুমে গাঢ় সবুজ রূপশালী, আর রাতের স্নিগ্ধ পাখি নীল অমাবস্যার রাতে সমুদ্রের ঢেউ গোনা এখনো বাকি। শীতের সরলতা মাখা কচি ঘাসে তারারা ঘুমায় নিভৃতে রাতের আকাশে, তামাটে শালিক কালো সাদা দোয়েল বুলবুলি শঙ্খচিল নকশি কাঁথা ধলেশ্বরীর সকালগুলি। হারিয়ে গেছে উঠোনের বিধ্বস্ত ঢেঁকি, বউ কথা কও মরাল মরালি রাঢ় বাংলার রূপসী পদ্মদীঘি। স্বপ্নের গধূলিতে গভীর বিস্ময়ে চেয়ে থাকে আজকের কিশোর কিশোরী।